Assalamu alaikum beautiful people, welcome back to brand new video. In this video I'm going to explore our river within 30 seconds and later I'll go to our garden and I'll try to show you guys what type of plants, what type of trees we plant in our garden and what's the total condition right now, how many trees we plant in here and all the condition I'll try to show you guys. Hope you will enjoy by watching this video. Okay, so this is the first view and entrance view, narrow way to enter our garden. As you can see this right now, I'm climbing in our garden barricade. So this is the entrance view of our garden, and as you can see this, there are lots of fruit trees especially, and most of the trees are guava tree. অর্থাৎ এখানে আমাদের বাগানের মধ্যে সবচেয়ে বেশি গাছ হচ্ছে পেয়ারার গাছ। আমরা প্রায় 400 থেকে 450টি পেয়ারা গাছ রোপণ করা হয়েছে, যেগুলো প্রতি বছরই পেয়ারা ধরে এবং আমরা সেল করি এখান থেকে। তার পাশাপাশি আরো বিভিন্ন রকম আমাদের ফলের গাছ এখানে রোপণ করা হয়েছে, প্লান্ট করা হয়েছে, যেমন পেয়ারার গাছ, কলা গাছ এবং লেবু, তারপর কাঁঠাল, আমড়া, জাম, আম, রাজশাহীর আম। এগুলো আমি বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন রকম ব্লগ করে আপনাদেরকে এক একটা স্পেশালভাবে আমি তৈরি করে দেখাবো। আজকে শুধু জাস্ট একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নারিকেল গাছ সামনে দেখতেছেন, এটা হচ্ছে, আর দুই পাশে অনেক বড় বড় পুকুর তৈরি করা হয়েছে এখানে, আর মধ্য দিয়ে পুকুরের পার আমি এখন হাঁটতেছি। আর নর্মালি এই জায়গাগুলো একটু ডেঞ্জারাস, কারণ এখানে প্রচুর ঘাস জন্মে এবং প্রচুর সাপ থাকে এখানে। সাপের ভয় তো অবশ্যই এখানে থাকে, হাঁটার সময় খুব কেয়ারফুলি হাঁটতে হয়। আর এটা হচ্ছে ছোট একটা গড়। এখানে যখন বিভিন্ন ফার্মার অথবা যারা ওয়ার্কার কাজ করে তাদের রেস্টের জন্য প্লাস বিভিন্ন ইনস্ট্রুমেন্ট স্টোর করার জন্য এই গড়টা ইউজ করা হয়। আমরা ঘর এখানে ছোটোখাটো, এটা বেশি টিনের ঘর তৈরি করা হয়েছে জাস্ট ইনস্ট্রুমেন্ট রাখার জন্যে। আর এগুলো হচ্ছে পাড়ের মধ্যে দিয়ে আমি হাঁটতেছি, দুই পাশে প্রচুর গাছ। এক সময় এখানে একেবারেই ছিল না, বাট এখন প্রচুর গাছ আছে এবং গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর পেয়ারা গাছ তো থাকবে না, প্রায় আজ থেকে 4 থেকে 5 বছর পরে পেয়ারা গাছগুলো এমনিই মরে যায়। এগুলা 6 থেকে 7 বছর ফল দেওয়ার পরে তখন অটোমেটিকলি পেয়ারা গাছগুলা মারা যায়, যার কারণে এগুলা থাকবে না। তবে এই যে কাঁঠাল গাছ বা অন্যান্য গাছগুলা কিন্তু একসময় থাকবে, বাট পেয়ারা গাছগুলা মরে যাবে। আমরা যদি আবার পেয়ারা গাছ রোপণ করি তাহলে হয়তো আবার পেয়ারা বাগান হবে। আর এটা হচ্ছে ছোট একটা রেস্টের জন্য এটা তৈরি করা হয়েছে। এখানে বেঞ্চ থাকবে, যখন আমাদের সময় হবে বেঞ্চ তৈরি করা হবে এখানে বসার জন্য, অনেক শুয়ে থাকার জন্য, আবার এবং বাগান পাহারা দেওয়ার জন্য। Right now I'm going to stop today's vlog. See you next video.